আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মিলিস কিচেন স্টুডিও। আজ আমি তৈরি করছি চিকেন বিরিয়ানি। যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলার তারা যেন খুব সহজেই বাসায় চিকেন বিরিয়ানি তৈরি করতে পারে সেই দিকটি মাথায় রেখে আমি আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আর এটি আমি আজকে তৈরি করব বাজারে যে প্যাকেটজাত মশলা পাওয়া যায় সেটি দিয়ে। তাহলে চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নিই। চিকেন বিরিয়ানির জন্য আমি এখানে 1.5 কেজি ওজনের একটি ব্রয়লার মুরগি নিয়েছি, যেটা আমি রেগুলার সাইজে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো বিরিয়ানি রান্নায় সবচেয়ে মূল যে ইনগ্রেডিয়েন্টস সেটি হচ্ছে টক দই, আর টক দই ব্যবহার করলে বিরিয়ানির টেস্ট অনেক ভালো আসে। যদি কারোর বাসায় টক দই না থাকে তাহলে 1 কাপ দুধের মধ্যে 1 চা চামচ লেবুর রস মিশিয়ে কিছুক্ষণ রেখে দিলেই তৈরি হয়ে যাবে ইনস্ট্যান্ট টক দই। এবারে আমি যে মুরগিটা কেটে নিয়েছিলাম তাতে আমি সেই টক দইটুকু দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো কাঁচামরিচ বাটা, আপনারা চাইলে আস্তটা ইউজ করতে পারেন। একটি তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে দিচ্ছি। আদা আর রসুন একসাথে ব্লেন্ড করে নেওয়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বাজারে যে প্যাকেটজাত বিরিয়ানির মশলা পাওয়া যায় সেখান থেকে আমি মশলা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণের মতো। আপনারা যে কোনো ব্র্যান্ডের মশলা ইউজ করতে পারেন। আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এবারে আমি মাংসটার সাথে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর এটাকে আমি ম্যারিনেশন হওয়ার জন্য রেখে দিব 1 ঘন্টা সময়ের জন্য। আর এক্ষেত্রে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। মাংসটা ম্যারিনেশন হতে হতে আমি এখানে চালটা রেডি করে ফেলছি। এখানে আমি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি 2 কাপ পরিমাণের, আর আমার এই কাপটার পরিমাণ হচ্ছে 250 গ্রাম, তার মানে এখানে 500 গ্রাম চাল রয়েছে। এবারে এই চালটা আমি খুব ভালো করে ধুয়ে নিব আর পানিতে ভিজিয়ে রাখবো 30 মিনিটের মতো। চুলায় আমি একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এই তেলে আমি পেঁয়াজটাকে বেরেস্তা আকারে ভেজে নিব। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এবার এখান থেকে আমি হাফ বেরেস্তা তুলে নিব। আর কিভাবে পারফেক্ট বেরেস্তা প্রস্তুত করতে হয় তার একটি ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। এবারে আগে থেকে আমি যে মাংসটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেই সম্পূর্ণ মাংসটা এই পেঁয়াজ বেরেস্তা এবং তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তার জন্য আমি যে বাটিতে ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা ধুয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম আঁচে রাখতে হবে। প্রায় 10 মিনিট পর দেখুন মাংসটা থেকে বেশ অনেকটাই পানি উঠে এসেছে, আর এই পানিটা দিয়ে মাংসটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেব বেশ কিছুক্ষণের জন্য। প্রায় 15 মিনিটের মতো রান্না করার পর আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। চাইলে আপনারা আলুটা স্কিপ করতে পারেন। আলু আর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি ইউজ করছি 1 কাপ পরিমাণের তরল দুধ। আর এই মাংস রান্নাতে দুধ ইউজ করলে বিরিয়ানির টেস্ট অনেক ভালো হয়। এখন অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না মাংসটা সম্পূর্ণ রান্না হয়ে যায়। আমার বিরিয়ানির মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। এবারে এখানে আমি অ্যাড করছি সিদ্ধ করে রাখা 3টি ডিম। চাইলে আপনারা ডিমটাও বাদ দিতে পারেন, যেহেতু আমি চিকেন বিরিয়ানি রান্না করছি তার জন্য আমি এখানে ডিমটা ইউজ করছি। ডিমটা দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট এটাকে আমি একটু রান্না করব, তারপর নামিয়ে ফেলবো। আমার মাংসটা রান্না হয়ে গেছে। এবার আমি অন্য আরেকটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আর তাতে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ আর দারচিনি। এবারে আমি আগে থেকে যে চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি, আর অবশ্যই চালটা 30 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে নিতে হবে। এতে করে পোলাওটা অনেক ঝরঝরে হয়। চালটা আমি খুব ভালো করে এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন আমি যেহেতু এখানে 2 কাপ পরিমাণের চাল ইউজ করেছি, তার বিপরীতে আমি দিচ্ছি 4 কাপ পরিমাণের তরল দুধ। এখানে আমি 3 কাপ দুধ আর 1 কাপ গরম পানি একসাথে মিশিয়ে তারপরে ইউজ করছি। চাইলে আপনারা দুধের পরিবর্তে সম্পূর্ণটাই পানি দিয়ে রান্না করতে পারেন, তবে দুধ ইউজ করলে পোলাওর টেস্ট অনেক ভালো হয়। দিয়ে দিচ্ছি 2টি স্টার। এটা যদি আপনাদের বাসায় না থাকে তাহলে নাও দিতে পারেন। ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন এরকম গা মাখা মাখা পানি চলে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু মাংসতেও লবণ দিয়েছি সেই জন্য লবণটা একটু বুঝেই দিতে হবে। ভালোভাবে মিশিয়ে আবারও ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এই পর্যায়ে আমার পোলাওটা প্রায় হয়ে গেছে। এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা।
আমি যেভাবে পোলাওটা রান্না করেছি আপনারা চাইলে বাসায় এভাবে প্লেন পোলাও রান্না করতে পারেন। পোলাওটা যখন সম্পূর্ণভাবে ফুটে যাবে সেই পর্যায়ে আমি আগে থেকে যে রান্না করে রেখেছিলাম মাংসটা, সেই সম্পূর্ণ মাংসটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাংসটা দেওয়ার পরে আমি ডিমটাকে তুলে রাখছি, ডিমটা আমি পরে দিব। আর এই মাংসটা আমি পোলাওর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যেন মাংসের মশলাটা পোলাওর সাথে লেগে যায়। খুব ভালোভাবে যখন মাংসটা পোলাওর সাথে মিশে যাবে তখন এভাবে মাঝখানে একটু চেপে খুব ঢেকে রেখে দেওয়ার জন্য এভাবে চেপে দিব। আর এই পর্যায়ে আমি এখানে দিচ্ছি কয়েক ফোঁটা পরিমাণের কেওড়া জল, এতে করে বিরিয়ানির ফ্লেভার অনেক ভালো হয়। এবারে মাংসে যে ডিমগুলো দিয়েছিলাম সেই ডিমগুলো আমি উপরে সেট করে দিচ্ছি। এবারে এই বিরিয়ানিটাতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের ঘি। আর ঘি দিলে বিরিয়ানির ফ্লেভার অনেক অনেক ভালো হয়। দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ, আর কাঁচামরিচের যে মাথাটা আমি সেটা একটু ভেঙে দিচ্ছি যেন ফ্লেভার বের হয়। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, যেটা আমি আগে তুলে রেখেছিলাম। আর এটাকে আমি এখন দমে দিব। আর প্যানের যে ছিদ্রটা সেটা আমি একটা কাগজ দিয়ে এভাবে আটকে দিব। প্রায় 10 মিনিটের মতো আমি এটা দমে দেওয়ার পরে আমার বিরিয়ানিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে আমার আজকের এই চিকেন বিরিয়ানি। আর এবার এটা আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারদের সাথে। আর অবশ্যই আপনারাও যদি এটা বাসায় রান্না করে থাকেন তাহলে আমাকে জানাবেন যে আপনাদের কাছে চিকেন বিরিয়ানিটা কেমন হয়েছে। ডেকোরেশনের জন্য আমি উপর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা, এটা অপশনাল। তৈরি হয়ে গেল ঘরোয়া উপায়ে নতুন রাঁধুনি এবং ব্যাচেলারদের জন্য অল্প উপকরণ দিয়েই পারফেক্ট চিকেন বিরিয়ানি। অবশ্যই আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের বিরিয়ানিটা কেমন হয়েছে। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।